হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙের খোসা বাটা। ফেলে দেওয়া জিনিস দিয়েই আজকে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ঝিঙে। ঝিঙেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখান থেকে ছুরির সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেব। খোসা এখানে আমার ছাড়ানো হয়ে গেছে। আজকে আমি ফেলে দেওয়া খোসা দিয়েই একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন আমার মিনি ব্লগটি। এই রেসিপিটি বানানোর জন্য লাগবে আমার এখানে 6 কোয়ার মতো রসুন নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি একটা বালতির মধ্যে জল নিয়ে খোসাগুলো ভালো করে চটকে ধুয়ে পরিষ্কার করে নেব। জল থেকে খোসাগুলো তুলে নিয়েছি। এবার এদিকে কড়া গরম করতে দিয়ে ধুয়ে রাখা খোসাগুলো এর মধ্যে দিয়ে অল্প পরিমাণ জল আর লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে একটা হাতার সাহায্যে জলটা নিচে রেখে খোসাগুলো তুলে নেব একটা বাটিতে। এদিকে কড়া গরম করতে দিয়ে দেব অল্প সরিষার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ, রসুন আর 3টে শুকনো লঙ্কা। যেই পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণে লঙ্কাটা ব্যবহার করবেন। এরপর দিয়ে দেব অল্প লবণ। দিয়ে বাদামি করে ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে নেব। এবার বাটির মশলা আর ঝিঙের খোসাগুলো শিলে দিয়ে একসাথে ভালো করে বেটে নেব। এখানে আপনি আলাদা আলাদাও বাটতে পারেন, আপনার সুবিধা মতো বেটে নেবেন। আমি এখানে দুটো আলাদা আলাদা বেটেছি, কিন্তু একই বাটিতে একসঙ্গে মিশিয়ে দিয়েছি। কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দেব, কড়া গরম হয়ে গেলে সরিষার তেল, ফোড়নে দেব কালো জিরে আর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেব অল্প লবণ। দিয়ে বাদামি করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব বেটে রাখা খোসাটা। দিয়ে ভালো করে নেড়েচেড়ে একবারে কালারটা চেঞ্জ হয়ে এলে আর একবারে শুকনো শুকনো হয়ে এলে একটা বাটিতে নামিয়ে নেব। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন ঝিঙের খোসা বাটা। আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন ঝিঙের খোসা বাটা। এর আগে কারা কারা বাড়িতে বানিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা।